হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে গিজার কালেকশন নিয়ে চলে আসলাম। আব্দুর রহিম ভাই আমাদের সাথে আছেন। আমরা কিন্তু আছি সুমাইয়া ট্রেডার্সের পক্ষ থেকে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে এবং সত্যি বলতে গেলে একেবারে হোলসেল প্রাইস। মানে হচ্ছে ভাইয়াদের একটা ইন্টেনশন আছে, যেটা হচ্ছে যে বিজনেস পারপাসে যারা নেয় হোলসেল প্রাইসে কিন্তু নেয়। তো যারা খুচরা ক্রেতা আছে তাদের জন্য কিন্তু সেম প্রাইসে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাহমাতুল্লাহ। আশা করি আমার আপা মুসলমানি ভাই বোন যারা আছেন সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমি আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য অ্যারস্টন ব্র্যান্ডের গিজার, যেটা আপনাদের এখন শীতের দিন প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু লাগে। জি, বিভিন্ন ধরনের আপনি কেটলি দিয়ে বা পাতিলে দিয়ে পানি গরম করতে গেলে কিন্তু ফ্রিজ হয়ে যায়। জি, জি, অনেকের হাতে পায়ে পড়ে, কিন্তু এগুলো এরকম দুর্ঘটনা অনেক হয়েছে। জি। তা আপনি যদি আপনার বাসার মধ্যে একটা গিজার নিয়ে লাগাই নেন, তাহলে আপনি মনে করেন শীতের সময় হাড়ি পাতিল ধোয়ার জন্য আপনার সেভ হইতেছে, গোসলের জন্য সেভ হইতেছে, ঠান্ডা লাগতেছে। এখন কিন্তু আমাদের দেশে যে জীবাণুগুলো বাইরে সেই জীবাণুর জন্য কিন্তু গিজার খুবই প্রয়োজন। মানে সবসময় পানির সাথে জীবাণু থাকে, তো গরম পানিতে গোসল করলে জীবাণুটা থাকবে না। এগুলাতে আপনার যে কিভাবে আপনি এটা ব্যবহার করবেন, কিভাবে লাগাবেন, সেটার বিস্তারিত আমরা বলছি। এগুলো হলো আপনার যারা ধরেন আপনাদের গিজারের কাজ করা থাকে, ডেকোরেশন করাই থাকে, ওয়াশরুমের মধ্যে আপনি ওয়াশরুমের সিলিং এর উপর লাগাতে পারবেন, বা ওয়াশরুমের যে মাঝখানে যে আপনার একটা ইয়ে থাকে, ওই ফাঁকা জায়গাটা থাকবে, ওইখানে আপনি সেট করতে পারবেন। বা কেউ যদি ওয়াশরুমের দেওয়ালের সাইডটা আপনি সেট করতে চান, এগুলির সাথে আপনার স্ট্যান্ড দেওয়া আছে, লক স্ট্যান্ড দেওয়া আছে, হ্যাঁ, রয়্যাল প্লাগ এবং স্ট্যান্ড দেওয়া আছে। আপনি ডাইরেক্ট এইভাবে আপনি সেট করতে পারবেন। হ্যাঁ, সেম কিন্তু আপনার এই যে এটা হলো 30 লিটার, এটা 30 লিটার একই সিস্টেম এগুলির সাথে, আর এটা হলো আপনার 50 লিটার। ঠিক আছে। এই যে 50 লিটার এগুলি কিন্তু সম্পূর্ণ আপনার অ্যারস্টন ব্র্যান্ডের। এই যে দেখেন আমরা দেখা দিচ্ছি এখানে অ্যারস্টন, আর এটা অ্যারস্টন ইতালি, এটা হলো অরিজিনাল মেড ইন ইতালি। আর এটা আপনার 7 ইয়ার্স আপনার ওয়ারেন্টি থাকবে কোম্পানির থেকে। 1 বছরের থাকবে মোটর গ্যারান্টি, 1 বছর কয়েল গ্যারান্টি। এটার ভিতরে কয়েল আছে, কয়েলটার 1 বছর গ্যারান্টি থাকবে, আর 7 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে। এটা হলো 50 লিটার। এটা হলো আপনার ওয়াটটা হলো আপনার মানে এটা ওয়াটটা হলো আপনার 1500 ওয়াট। 1500 ওয়াট। আর এটার মধ্যে সেম আরেকটা আছে ওভাল শেপের, এটা হলো 1200 ওয়াট। 1200 ওয়াটও আছে, 1500 ওয়াট আছে। কিন্তু আজকে আমরা 1500 ওয়াটেরটা দেখিয়ে দেব। আর এখানে আছে 30 লিটারের, যেটা আপনার 30 লিটার। 30 লিটারের এটা ওয়াটটা হলো আমাদের এখানে লেখা আছে ওয়াটটা, আমরা একটু বলে দিচ্ছি। এখানে বডিতে লেখা আছে, এই যে এখানে আমরা একটু দেখা দিচ্ছি। এই দেখেন এখানে এই যে ওয়াটটা, এখানে এটা হলো 1200 ওয়াটের, আর 1500 ওয়াটেরটা আছে আমার কাছে। যাদের হচ্ছে বড় ফ্যামিলি তারা চাইলে কিন্তু 50 লিটার নিলে বেটার হয়, আর যারা হচ্ছে ছোট ফ্যামিলি তারা চাইলে 30 লিটার নিয়ে নিতে পারছেন। এটা হলো আপনার 1500 ওয়াটের। এই যে আচ্ছা, এখানে 1500 ওয়াটের, এটা গায়ে কিন্তু একেবারে ইয়া করে লেখা আছে। ওকে, তো যারা ধরেন ওয়াট একটু বেশি চাচ্ছেন, 1500 ওয়াটের আছে, 1200 ওয়াটের আছে, দুটো রকমের আছে। আচ্ছা, এই গিজারের সম্বন্ধে এত কিছু বলার নাই। এগুলি আসলে কি সেট করার পরে একটা দেখেন এখানে দুটো লাইন দেওয়া আছে, একটা হলো পানিটা বের হবে, আচ্ছা, আর একটা হলো পানিটা ঢুকবে। ঠিক আছে। আর এটা যখন আপনি লাইন করবেন, করার পরে মিস্ত্রি আছে আমাদের কাছে, আমাদের মিস্ত্রি যায় আপনার এটা সেট করে দিবে। আপনি মিস্ত্রির আলাদা খরচটা দিতে হবে। আর এটা আপনি যখন সেট করবেন, সেট করার পরে এটা যেখানে থাকুক, এগুলো কিন্তু 2-5 বছরের জন্য মানুষ লাগানো, হয়তো 20 বছর বা 30 বছর এরকম না ব্যবহার করার জন্য গিজারগুলি কিন্তু লাগা। এগুলি সম্পূর্ণ অটো কিন্তু আপু, সম্পূর্ণ অটো। যখন আপনি এটা লাইনটা লাগাবেন, পানিটা যখন ট্যাঙ্কির মধ্যে নেবেন, নিয়ে আপনি যখন লাইনটা দিবেন, এটা সুইচ দেওয়ার পরে কিন্তু পানিটা যখন গরম হয়ে যাবে, এটা অতটুকু টেম্পারেচার দেওয়া আছে এটার ভিতরে, যে পরিমাণ গরম হওয়ার দরকার ওই পরিমাণ গরম হওয়ার পরে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। আপনার এটা আর কিছুই করতে হবে না। যখন আপনি এটা মনে করেন 50 লিটার পানি শেষ হয়ে গেছে আপনার ব্যবহারের পরে, তখন কিন্তু আবার যে আপনার সুইচ আরেকটা থাকবে, যেটা দিয়ে পানিটা ঢুকবে, সেই পানিটা আপনি ঢুকাইলেন। সেটা ঢুকানোর পর আবার আপনি মনে করেন এটা গরম হয়ে গেলে আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। সেম কিন্তু ফাংশন 30 লিটার আর 50 লিটার একই ফাংশন। আচ্ছা, আর এগুলি হলো কি, কখনো আপনারা পানি ছাড়া আগে চালু করবেন না। আচ্ছা, প্রথমে পানি হলো আপনার মানে কয়েল সিস্টেম, ভিতরে হলো কয়েল সিস্টেম থাকে ওভেনের মতন। তো আগে পানি যখন দিবেন, পানি দেওয়ার পরে কিন্তু আপনি চালু করবেন। আর পানি দেওয়ার আগে যদি চালু করেন, পানি না দেওয়ার আগে চালু করে দিলে কি হয়, পানি না দিয়ে চালু করলে এটার ভিতরে যে কয়েলটা আছে ওটা যখন হিট হয়ে যায়, তখনই কিন্তু নষ্ট হওয়ার চেষ্টা করে। কিন্তু এরকম আমি কমপ্লেন পাইছি যে অনেক কাস্টমার আমাকে বলছে, ভাই আমি তো আগে হঠাৎ করে চালু দিয়ে দিছি, পানি আগে ঢুকাই নাই। এটা আগে পানির লাইনটা আপনি ছাড়তে হবে। পানির লাইনটা ছাড়ার পরে, পানি যাওয়ার পর আপনি তখন এটা লাইন দিতে হবে, যে গরম হওয়ার লাইনটা দিতে হবে। তখন দেখবেন আপনার একটা গিজার আপনার 20 বছর 30 বছর আপনার এটা নষ্ট হবে না।
আর এটার বডিটা কিন্তু সম্পূর্ণ ফাইবার বডি, কখনো জং মোচা আসবে না, আর এগুলো আপনার ফাটবে না, কোনো কালার ডিসকালার হবে না। অনেক সময় দেখা যায় যে গিজার বাহির থেকে অনেক গরম হয়ে যায়, এখানে কি এই সুযোগ ইয়াটা আছে? এটা বাইরে থেকে যেটা গরম হয়ে যায় ওটা হলো থাকে আপনার মনে করেন যেটা আপনার মানে টিনের বডি, আচ্ছা আচ্ছা, মানে টিনের বডি যেটা থাকে ওটা অনেকে বলে স্টিল যায় না এটার ভিতরে, স্টিল দিলে টিন দিলে এটা জং হয়ে যায়। যখন আপনি পানি ইউজ করবেন এটার ভিতরে 2-4-5 বছর, তখন ভিতরে পানিটা কিন্তু থাকবে। আর পানি কিন্তু একটা ময়লা আছে যেটা আয়রন বলা হয়, আয়রনটা আটকাতে আটকাতে জং পরে কিন্তু ছিদ্র হয়ে যাবে। এই জন্য এটা ফাইবার বডি দেওয়া হয়েছে, যেমন কখনো পানিটা আপনি যতই আটকাক ফাইবারের মধ্যে কিন্তু আপনার কখনো পানি আটকানোর পর আয়রন আটকানোর পর জং পড়বে না, ওটা ওইভাবে থাকবে। তো এই কারণে আপনার এগুলা ফাইবার বডি দেওয়া হয়েছে। অ্যারেস্টন কোম্পানি কিন্তু এটা অরিজিনাল ইতালি কোম্পানি, এই প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল ইতালি থেকে কিন্তু আসে না। অনেকে বলবে একদম অরিজিনাল ইতালি থেকে আসে না, এটা আসছে কিন্তু মালয়েশিয়া থেকে। আচ্ছা, অরিজিনাল ইতালি থেকে আসলে এই গিজারটা আজকে আমরা রেট দিচ্ছি দেখেন হোলসেল প্রাইস, যেটা 30 লিটার এটা অনেকে রেট দিচ্ছে 16-17 হাজার টাকা, 11,500 টাকা আমার এখানে প্রাইস। কিন্তু এইটা যদি অরিজিনাল ইতালি থেকে আসতো এটার দাম পড়তো 30-35 হাজার টাকা। আর যেটা 50 লিটার 1250 ওয়াট, যেটা 1200 ওয়াটেরটার প্রাইস দিচ্ছি আমি 14,500 টাকা। আর যেটা 1500 ওয়াট এটা প্রাইস দিচ্ছি 15,500 টাকা। তো এটা কিন্তু আবারও বলে দিচ্ছি যদি অরিজিনাল ইতালি থেকে আসতো মালয়েশিয়া থেকে না আসে তো এটা প্রাইস পড়ে যেত 30-35 হাজার টাকা। কিন্তু বাজারে কিন্তু এটা কিন্তু আবার সেম ডুপ্লিকেট একটা আছে, ইতালি লেখা নাই, ওইটা হলো আমাদের দেশে তৈরি হয়, ইতালি লেখা নাই, মেড ইন ইতালি প্যাকেটে লেখা থাকবে না। আর এটা কিন্তু মেড ইন ইতালি প্যাকেটে লেখা আছে। তো এইটা অরিজিনালি মালয়েশিয়া থেকে আসছে। আর এটা আমি আরেকবারে বলে দিচ্ছি 1 বছর হলে আপনি সম্পূর্ণ কয়েলের গ্যারান্টিটা পাবেন, কয়েল 1 বছরের সমস্যা হলে আমরা কয়েল চেঞ্জ করে দিব, কিন্তু 7 বছর সার্ভিস ফ্রি। আচ্ছা, তো প্রাইসটা সবকিছু বলে দিছি, আপনারা দ্রুত অর্ডার করবেন। হয়তো এই প্রোডাক্ট এটার প্রাইসটা বলা হয়নি, এটা প্রাইস হলো আমার, এটা প্রাইস হলো আপনার 14,500, এটার মধ্যে এটা 1200 ওয়াটের। আর যারা 1500 ওয়াটের নেবেন সেম জিনিস 50 লিটার, এটা প্রাইস হলো 15,500। আর ওটা আর এটা হলো আপনার 11,530 লিটার, আচ্ছা, একটা মডেল 30 লিটার। আরেকটা আছে হলো আপনার 15 লিটার, 15 লিটারটার দাম হলো আপনার 10,500। তবে আমাদের মনে হয় যে 15 লিটার অনেক কম হয়ে যায়, 15 লিটার কম হয়, এই দুইটা হচ্ছে পারফেক্ট হয় 30 লিটার এবং 50 লিটার। হ্যাঁ, তো ভাইয়াদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ভাইয়াদের এখানে কিন্তু বলে দিচ্ছি যে তারা 4টা ইয়ার সাথে ডিলারশিপের কাজ আছে তাদের, তাই না? মিয়াকো, ডিজনি, ইটালি, রিকো, প্যানাসোনিক। আর ভাইয়াদের শপের নামটা হচ্ছে সুমাইয়া ট্রেডার্স। এটা হচ্ছে 139, 140, 141 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। যারা হচ্ছে বিভিন্ন ইনফরমেশনের জন্য যোগাযোগ করবেন তারা ভাইয়াদের এই হটলাইনে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করবেন অনলাইনে নেওয়ার জন্য তারা কিন্তু ভাইয়াদের এই 2 নম্বরে ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি, ভাইয়াদের এখান থেকে কিন্তু একেবারে হোলসেল প্রাইসে কিন্তু ভাইয়ারা খুচরা সেল করে থাকে। তো ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ এদেরকে সাহায্য করার জন্য। তো এই ছিল আজকে কালেকশন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।